অনেক প্রতীক্ষার পর তোমাদের ভালোবাসায় প্লে বাটনটা পেয়েই গেছি। এবার এটার আনবক্সিং করা যাক, চলো। जय श्री राम। या যাই হোক, আমি ইংলিশ অত পড়ি না, তাই জন্য এটা আমার কাজে লাগবে না। আমার দরকার এইটার সঙ্গে। জয় শ্রীরাম। এখানে লেখা আছে রক বং স্টার, বসেও আছে। প্লাস্টিকের ওপর দিয়েই বোঝা যাচ্ছে কতটা স্মুথ। এটাকে ধরতে হবে আর আলতো করে খুলতে হবে, ব্যাস। এই যে তোমাদের প্লে বাটন। এই প্লে বাটনটা আমার একার নয়, তোমাদের সবার আশীর্বাদ, ভালোবাসার অনেক সহযোগিতায় আমি আজ এই জায়গায়। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমি আজ এটা পেতাম না। আশা করি ভবিষ্যতে আমি তোমাদের ভালোবাসা পেলে গোল্ডেন প্লে বাটনও আনতে পারবো। এখানে লেখা আছে রক বং স্টার ফর পাসিং 1 লাখ সাবস্ক্রাইবার্স। নিচে লেখা আছে ইউটিউব। পেছনটাও সুন্দর, সামনেটা আরো বেশি সুন্দর, আর সব থেকে সুন্দর এই ছোট্ট জিনিসটা। হ্যাঁ, এটাতে মুখ বেশ ভালোই দেখা যায়। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে এটা হাতে পাওয়ার, আর এটা হাতে পাওয়ার যে অনুভূতি, কি বলবো। হায় হায়, ইতনা সুকুন। ঠিক আছে, এবার এটাকে দেয়ালে টানানো হবে আর রোজ আমার ভিডিওতে দেখতে পাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, জয় সনাতন।